আসসালামু আলাইকুম সবাইকে। আজকে সুন্দর একটি পাখির ভিডিও নিয়ে আসলাম। আমি আমার আম্মুর সাথে চিড়িয়াখানায় ঘুরতে গিয়েছিলাম। সেখানে এই সুন্দর পাখির ভিডিওটি করেছিলাম। এখানে একটি সুন্দর হলুদ পাখি দেখা যাচ্ছে, তার সাথে একটি সুন্দর লাল পাখিও ছিল। পাখিগুলো খুব সুন্দর করে উড়ি করছিল, তাদের কিচিরমিচির শব্দে অনেক ভালো লাগছিল। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন। সবাইকে ধন্যবাদ। আশা করি সবার এই ভিডিওটি ভালো লাগবে। সবাইকে ধন্যবাদ।